আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব মুরগির মাংসের রেসিপি মুগ ডাল দিয়ে। ভিডিও শুরুতে আপনারা দেখেছেন আমি মুগ ডাল ভেজে নিয়েছি, এরপরে চিকেন ভেজে নিয়েছি, মশলা মাখিয়ে চিকেন ভেজে নিয়েছি। এরপর তেল দিয়ে তেলের মধ্যে আমি সুন্দর করে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে এখানে আমি সব মশলা দিয়ে দিব সুন্দর করে। আদা রসুনের গন্ধ চলে যাওয়ার পরে এখানে আমি হলুদ, মরিচ, তারপরে গোটা গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, তারপর মাংসের মশলা এসবগুলো দিয়ে ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে একটু পানি দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায় সুন্দর করে। ওই জন্য সুন্দর করে আমি এখানে সব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি এখন ভেজে রাখা মাংস দিয়ে দিব। এরকম ছোটোবেলা যখন আম্মু রান্নাবান্না করতো এরকম করে মাংস রান্না করার আগে ভেজে নিত, তখন একটা পেয়ালা নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতাম মার পাশে যাতে আম্মু একটা ভাজা মাংস দেয়। আসলে নিজে এখন বড় হয়েছি, রান্নাবান্না করতে গেলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সবারও এরকম ছোটোখাটো কিছু না কিছু মেমোরি নিশ্চয়ই আছে, শেয়ার করবেন। তারপর এখানে ভাজা মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপরে মুগ ডালগুলো আমি পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম মুগ ডালগুলো। তারপর সবগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। কষানো হয়ে গেলে এরপরে এখানে আমি ঝোল যতটুকু দরকার হয় ততটুকু ঝোল আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঝোল নাও দিতে পারেন, শুধু মাখা মাখা করে রান্না করতে পারেন। এরপরে এখানে একটা মশলা দিয়েছি যেটা ম্যাগি স্বাদ মশলা, ম্যাজিক মশলার মতোই স্বাদ, আপনারা দিয়ে নিতে পারেন। এরপর একটু গরম মশলা দিয়ে নিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়েছে কি না টেস্ট করছি, দেখছি। লবণ টেস্ট করলাম, আর একটু লবণ দেওয়ার প্রয়োজন মনে করছি সেজন্য দিয়েছি। আপনারা চাইলে দিবেন, লবণ টেস্ট করে স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। নাড়াচাড়া করে আর একটু সিদ্ধ হওয়ার জন্য আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি দেখেন ফাইনাল লুক